আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো স্যামসাংয়ের প্রিমিয়াম ফ্রিজ নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি। তো আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো, হয়তোবা অনেকেই মডেলটা সম্পর্কে জানেন। আজকে হচ্ছে RS72 মডেলটা নিয়ে কথা বলবো। মডেল হচ্ছে RS72, ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার। তো হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ এটা। এটার ভেতরটা যদি আমরা দেখি, হিউজ ক্যাপাসিটির একটা ফ্রিজ এটা। অ্যান্ড এটার ভেতরে আমরা দেখতে পাচ্ছি অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। দেখেন, প্রত্যেকটা পার্টের জন্য আলাদা করে একটা এয়ার ব্লোয়ার দেওয়া আছে, যার কারণে কি হবে, আপনার এই বক্সের ভেতরে আপনি যে খাবারই রাখেন না কেন, যেখানেই রাখেন না কেন, আপনার সব প্রান্তেই সঠিকভাবে কিন্তু ঠান্ডা হবে। অল অ্যারাউন্ড কুলিং সিস্টেমের কাজই এটা। আপনার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা করে ঠান্ডা হবে। তো আপনার এটা নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার খাবার সঠিকভাবে টেম্পারেচার থাকবে এবং সঠিকভাবে ঠান্ডা হবে। অ্যান্ড হচ্ছে আপনার সাইড টু সাইড, টপ টু বটন, আপনার সব জায়গায় সেমভাবে কিন্তু ঠান্ডাটা হবে। এখানে একটা সুন্দর আইস বক্সও দেওয়া আছে। এটা কিন্তু অ্যাডজাস্ট না, আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু কাজে লাগাতে পারবেন। তাছাড়া এটা বাইরেই রাখতে পারবেন। অ্যান্ড ডিপে কিন্তু আলাদা করে দুইটা বক্স দেওয়া আছে, প্লাস নর্মালেও আলাদা করে দুইটা সবজি বক্স দেওয়া আছে। এবং এটার ভেতরে যে আপনার প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। তো আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই এটা দেখে নেবেন, সেটা 100% ফুড গ্রেড প্লাস্টিক কিনা। যদি 100% ফুড গ্রেড প্লাস্টিক না হয়, তাহলে কিন্তু আপনার খাবারের মান নষ্ট হবে। এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। অ্যান্ড এখানে ইউজ করা হয়েছে আপনার হচ্ছে স্পেস ম্যাক্স টেকনোলজি। এই টেকনোলজির কাজ হচ্ছে, আপনার বাইরের যে সাইডটা দেখতে পাচ্ছেন, বাইরের সাইডটা একই রেখে আপনার ভেতরে যে সাইডটা আছে, ভেতরের পার্টে কিন্তু জায়গা অনেক বেশি করা হয়েছে, যার কারণে সুবিধা হবে যে আপনি একই ক্যাপাসিটির একটা ফ্রিজে আরও বেশি খাবার রাখতে পারবেন। অ্যান্ড ফ্রিজ কেনার সময় আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে নেবেন, যে সেটা ইনভার্টার কিনা, কারণ এখনকার যুগে ইনভার্টার খুবই প্রয়োজনীয়। অ্যান্ড এই ফ্রিজটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। স্যামসাংয়ের বর্তমানে যতগুলো ফ্রিজের মডেল আছে, প্রত্যেকটি ফ্রিজে কিন্তু ইনভার্টার দিয়ে করা। তো ইনভার্টারের আপনার সুবিধা হচ্ছে যে আপনার কম্প্রেসারের লংজিবিলিটি বাড়ায়, অ্যান্ড হচ্ছে আপনার এনার্জি সেভিং করে। তো আপনারা অবশ্যই ইনভার্টারটা দেখে নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, স্যামসাংয়ের এখন প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু 20 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে শুধুমাত্র স্যামসাং প্রোভাইড করতেছে। আপনার অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এই মুহূর্তে 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে না, শুধুমাত্র স্যামসাংই কিন্তু দিচ্ছে। তো আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে সেটা ইনভার্টার কিনা। অ্যান্ড আরেকটা বিষয় দেখে নেবেন যে এই যে গ্যাসকেটটা, আপনারা যারা বাসায় ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই জানেন যে এই গ্যাসকেটে এইখানে কিন্তু অনেক বেশি ময়লা জমে। তো স্যামসাংয়ের এই গ্যাসকেট কিন্তু ইজিলি খুলতে পারবেন, খুলে পরিষ্কার করে আবার কিন্তু ইজিলি লাগিয়ে দিতে পারবেন। তো এটাও দেখে নেবেন। এখন যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে RS72। দেখেন, RS72, অ্যান্ড এটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার। অ্যান্ড এই মুহূর্তে এটার দুইটা কালারই অ্যাভেলেবেল, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। সিলভার কালারের বর্তমান প্রাইস আছে 1,75,900। এই মুহূর্তে কিন্তু 26,000 টাকার একটা বড় অফার পেয়ে যাবেন আপনারা। বর্তমানে এটা 1,49,900 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। অ্যান্ড ব্ল্যাক কালারটা যদি নিতে চান, ব্ল্যাক কালারটার প্রাইসও পড়বে আপনার 1,75,900। 23,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,52,900 টাকা পড়বে।
অর্থাৎ আপনার সিলভার কালার থেকে ব্ল্যাকটা 3000 টাকা কম বেশি হবে কালারের জন্য। আর যাদের গ্লাস ডোর পছন্দ, RS72 কিন্তু একটা গ্লাস ডোরও রয়েছে, যারা গ্লাস ডোর পছন্দ করেন তাদের জন্য গ্লাস ডোরও অ্যাভেলেবেল আছে। এটা RS72 আরেকটা মডেল, এটা হচ্ছে গ্লাস ডোর, সেম ক্যাপাসিটি 700 লিটার। অ্যান্ড এটাতেও কিন্তু বড় একটা অফার চলছে। এটার প্রাইস ছিল 2,34,900, এখন কিন্তু 40,000 টাকার একটা বড় ডিসকাউন্ট চলছে, 1,94,900 টাকায় কিন্তু এটা নিতে পারবেন। তো যাদের গ্লাস ডোর পছন্দ তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা পারচেস করতে পারেন। তো এই ছিল RS72 মডেলটা নিয়ে ডিটেলস। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রিজটা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।